দেখতে পাচ্ছো ঈশা? হ্যাঁ, ইটস নাও লাইভ। Isha, can you see? ঠিক আছে, গুড ইভিনিং ফ্রেন্ডস, নমস্কার। গুড ইভিনিং ফ্রেন্ডস, নমস্কার। আই ওয়েলকাম ইউ অল টু দিস ভেরি স্পেশাল এডিশন অফ অ্যান্ড সেলিব্রেশন অফ চিলড্রেন্স ডে উইথ আ বুক ডিসকাশন, Munjira Shah's Chhotoder Border. And I welcome you on behalf of Kolkata Partition Museum Trust. I'm sorry, there was a little bit of a technical problem at the beginning for a few minutes. I apologize for that. Children's Day, as we all know, is celebrated on 14th November to honor the memory of Pandit Jawaharlal Nehru, who was one of our great freedom fighters, Congress leader, and independent India's first prime minister. But there is actually one aspect of his personality that we remember most on this day, which is his birthday, and that is his love for children. As we all know, during his lifetime, he had earned the very endearing sobriquet of Chacha Nehru. But I, for one, have also always admired Nehru, the father, because though he could give very little time to his daughter Indira, because he was always away, he continued to educate her long distance, writing letters to her from prison. And we have all read letters from a father to his daughter, haven't we? And we know just how sensitive he was to the child mind and how well he engaged with it.
ever since it was instituted in 1964, Children's Day has been a day of great joy and happiness for school children all over India. And it is, I think, one of the most awaited event in the school calendar. I remember when I was in school in the 80s, you know, we just waited for Children's Day like anything. It was a very colorful day for us. More than anything else, it was a very bright, colorful day. And why I say colorful is, you know, it invariably meant streamers and balloons in the assembly hall. Teachers would put up a play or a performance for us, and God knows how and when they rehearsed for it. We had no idea, on the sly, and we had no classes. And another great excitement for us was that we were allowed to wear colored clothes, because, you know, I studied in a convent school and we had uniform. So there were just a few days in the year we could wear colored dress. So that added to the fun. So it was a day of unalloyed joy. And I think that that tradition has continued unabated over the successive decades, right into 2021. I now have a daughter who is 9 years and she studies in an international school. I mean, her school is very different from mine. The syllabus is different. The board is different. But what is not is this excitement around Children's Day. It's the same. And every year I see her teachers going out of their way, you know, to make the day very, very special for them. This particular year, for example, they had asked us secretly to give baby photos, toddler photos, and they made a surprise presentation for them in school on Friday. And, you know, the students were absolutely delighted with it. Anyway, the point is, across generations, this has been a very special day. And this is the story more or less all across India. And but this is the story of mainland India. What about the borderland? Children who live on the border experience life and school very differently. That's why this Children's Day, we thought that we would celebrate this day in a special manner, foregrounding their experiences, which not many people know about. And the way we want to do it is to, you know, to talk to Monjeera Shah about her book, Choto Dil Border. Now, Monjeera herself was born very close to the border in Habra, in North 24 Parganas in West Bengal. She did her school and college in Barakpur. And she studied education, both in her, like, you know, BA honors and MA in Calcutta University. In 2009, she started her professional career as a school teacher in a high secondary school, once again, which was near the Indo-Bangladesh border in the Nodia district of West Bengal. And somewhere around that time, actually a little before, she also started doing independent research, primarily on the border, you know, life and relationship and living on the border, labor migration. And that has yielded a fine series of books in the last couple of years, starting from 2017. So the first book was Borderer Mera, which won a few awards. In 2018, there was Choto Dil Border, which we are going to discuss today. 2019, there was Borderer Prem. 2020, Labor Train. So, you know, she kind of churns out one book every year. Phenomenal. Three of the four books, which I mentioned now, was brought out by Gangchi. And she's very indebted to the publisher, Adhir Vishash, for that. I hope Adhita is there in the audience today. She's very indebted to him because of his faith in her, his very active encouragement, the great freedom that he'd given her, she tells me, to do the books just the way she wanted, and the passion with which he went about bringing them out. But she was a greater debt of gratitude, and from an earlier phase and for a longer time, to her maternal uncle, the artist Binayak Bhattacharjo, who teaches at the College of Art and Design in Bardhaman and heads the Department of Painting there. He has been a shaping influence in her life. You know, when I came to know this detail about her, it was a very pleasant surprise for me, because we've just worked with Binayakda this year. Our last event, which was a 12-day partition-themed exhibition at KCC, a collaboration with them called The Legacy of Loss. He was one of the five participating artists there. So we worked with him, we know his work, and, you know, it's all about the border, and barbed wire plays a very important role in it. If you are interested to know more about his work, you can just go to a YouTube channel and hear what he has to say.
we have just announced it, you know, we've just started it, and please subscribe, and you can hear the other artists and other events as well. Anyway, to come back to Monjira, I'm sure you are waiting to hear her. So can Monjira please come on? Hello, Monjira. Welcome to this program. We are very, very happy to have you with us. Before I start the conversation, just two, three points. Number one is we mostly, our events are in English, but this conversation is going to be in Bangla. I mean, like I did the introduction in English, but the conversation itself is going to be in Bangla. I thought I should say, I should tell the audience that. I would actually like to, though this is not the way things are done usually, but still I would like to introduce my co-host as well this evening, Isha Lahiri. Isha, can you just switch on a video for a few seconds? Oh, I am supposed to do that, I'm sorry. Yes, Isha is a final year MA student at Presidency University. She's studying English literature. She's now volunteering with us. And today's program is her responsibility in a way. Thank you, Isha, for being there. Thank you, ma'am, for this opportunity. Yeah, you're welcome. And the usual stuff, you know, we estimated that in the sound check that this conversation will be, I think, about 45 to 50 minutes. And we are going to have a Q&A after that. So if you have questions, and I'm hoping you will have, please type in the chat box. During the Q&A, Monjira will answer them. And an earnest request to all of you, please mute your audio. Okay? So I think we can start with the conversation now. Monjira, আমার প্রথম প্রশ্ন তোমাকে, এই লাস্ট দু সপ্তাহে আমরা এত কথা বলেছি যে আপনি থেকে তুমি হয়ে গেছে, আমি আপনিটা মানে রাখতে পারছি না। এনিওয়ে আমার প্রথম প্রশ্ন, তুমি শিক্ষা বিজ্ঞানটাকে কেন বেছে নাও নিজের পড়াশোনার জন্য? ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে 11-12 পড়ার সময় অদ্ভুতভাবে এই বিষয়টাকে খুব ভালো লেগেছিল, মনে হয়েছিল ভীষণ লিভিং একটা সাবজেক্ট। প্রত্যেকটি ছেলে মেয়ের তার যে ইন্টারাকশন হয় তার সমাজের সাথে, পরিবেশের সাথে, এবং তার পুরো ডেভেলপমেন্ট, মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে ডেভেলপমেন্ট, সেটা নিয়ে এই বিষয়টা ভীষণভাবে আলোচনা করে, এবং তার সাইকোলজি অফ এডুকেশন, হিস্ট্রি অফ এডুকেশন ভীষণভাবে ভালো লেগেছিল। আমার হিস্ট্রি, ফিলোসফি এগুলো ছিল, কিন্তু তার মধ্যে থেকে আমি এডুকেশন সাবজেক্টটা চুজ করি, ভীষণভাবে আমার কাছে লিভিং এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট মনে হয়েছিল পড়াশোনার ক্ষেত্রে। তারপরে আমি যার জন্য পুরো আমার মানে অনার্স মাস্টার ডিগ্রি পুরোটাই এডুকেশনেই করি। আচ্ছা, আমি এক্ষুনি ইন্ট্রোডাকশনে বলছিলাম যে তোমার গবেষণাটা পুরোপুরি স্বতন্ত্রভাবে করা, সেটা খুবই রিমার্কেবল আমি মনে করি, এবং লাস্ট কবছরে চারটে বই, সেটাও কম কথা নয়। ছোটদের বড়তে তোমার দ্বিতীয় বই প্রকাশিত হয় 2018, কিন্তু আই বিলিভ এটার পেছনে যে কাজটা সেটা তার অনেক আগের। তো আমি যেটা জানতে চাই, এবং আমি চাই আমাদের দর্শকদেরও তুমি জানাও, হাউ ডিড দিস কাম অ্যাবাউট, মানে কখন ঠিক করলে যে এটা বই হিসেবে বের করবে, বা কেন মনে হলো তোমার এটার প্রয়োজনটা? আর আরও একটা এটার সাথে লাগোয়া প্রশ্ন, সেটা হচ্ছে যেহেতু তুমি ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ করেছো, আমি আমি জানতে চাই যে সেই জার্নিটা কিরকম ছিল ভিজাবি দিস বুক স্পেশালি। আমি প্রথমে প্রথাগত গবেষণা শুরু করেছিলাম, কিন্তু সেখানে একটা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে এবং পরে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে, তো সেখানে সেই স্বাধীনতাটা পাচ্ছিলাম না যেভাবে আমি ঠিক কাজটা করতে চাইছিলাম। সেটা বিষয় নির্বাচন বা আমার মেথড চয়েসের ক্ষেত্রে এই জায়গাটা, মানে বারবার ফোকাসটা সরে যাচ্ছিল। তো তারপরে আমি বেশ কিছুদিন, 2009 পর্যন্ত আমি অল্টারনেটিভ আর্ট গ্রুপ বলে একটি আর্ট গ্রুপ ফর্ম করেছিলাম, মানে একসাথে আমরা চার পাঁচজন বন্ধু মিলে আমরা স্ট্রিট পারফরমেন্স করতাম, আকার প্রকার আর্ট গ্যালারিতে এক্সিবিশনও হয়েছিল ইনস্টলেশন পারফরমেন্সের। তার পরবর্তীকালে 2009 আমি
সীমান্ত লাগোয়া একটি স্কুলে চাকরি পাই, নদিয়ার একদম সীমান্ত গেদে বানপুর বর্ডারে। সেখানে গিয়ে আমার অদ্ভুত সব অভিজ্ঞতা এবং জীবনকে খুব কাছ থেকে দেখা, যদি বলি যে হার্ড রিয়েলিটির মধ্যে গিয়ে বোধহয় পড়লাম। প্রথমত প্রথমেই আমাকে একটা মানে ভয়ের বাতাবরণ তৈরি করেছিল, যাদেরই যারাই শুনছেন যে আমি এরকম সীমান্তের ধারের স্কুলে যাচ্ছি, বলছে ওরে বাবা বর্ডার এলাকা, কোথায় যাচ্ছ চাকরি করতে, বর্ডার এলাকা। এই যে একটা ভীতি, আমি কোনোদিনও সে অর্থে বর্ডার দেখিও নি, আমি রানাঘাটের পরে আর কোনোদিন গিয়েছিলাম না এই চাকরির আগে। তো সেই প্রথম আমার রানাঘাটের পরে গেদে লাইনে যাওয়া, একদম অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে নিয়ে, কিন্তু এবং ওখানে গিয়ে যে ছেলে মেয়েদের স্কিন থেকে চুল থেকে ওদের যে জামা কাপড় পরা, মানে যে রকম ড্রেস পরে, মানে সুতো উঠে যায়, ঘামের দাগওয়ালা জামা কাপড় পরে স্কুলে আসছে, এই যে একটা অন্য রকমের পরিবেশের মধ্যে গিয়ে পড়লাম, প্রথমে মনে হয়েছিল আমি এখানে কি করে চাকরি করব, একদম যে এখানে আমি এতগুলো বছর কাটাবো কি করে। কিন্তু আস্তে আস্তে অদ্ভুতভাবে আমি জানি তখন যে আমার স্কুলটা, আমি গিয়ে যখন পৌঁছলাম আমি শুনলাম যে আমার স্কুল থেকে জাস্ট হাফ কিলোমিটারের মধ্যে বর্ডার। তো আমি যখন একটা ভূগোলের ক্লাস করছি, তো ভূগোলের ক্লাস করতে গিয়ে আমি প্রতিবেশী দেশ পড়াচ্ছি, মানে ওই ঘটনাটা অদ্ভুতভাবে আমার মনে আছে যে আমি প্রতিবেশী দেশ পড়াতে গিয়ে ভাবলাম এরকম একটা উদাহরণ দেওয়ার সুযোগ তো আমি আর পাবো না, যে ওরা এত কাছে বর্ডার, ওরা তো নিশ্চয়ই চেনে, এরকম 5 বা 6 এরকম হবে। তো আমি বলছি দেখো তোমাদের ঠিক এত কাছে প্রতিবেশী দেশ বাংলাদেশ, বলছে কোনটা প্রতিবেশী দেশ, ওটা ওই কাটাতা, কাটাতালের ওপরে, ওটা তো নতুন গ্রাম, ওখানে তো আমরা প্রায় যাই, ওখানে আমরা দর্জির কাছে সিলাইতে যাই, ওখান থেকে আমরা বিস্কুট আনি, ওখানে আমরা রোজ বিকালবেলা বেড়াতে যাই, মাঝে এ বলছে আমি তো আমার বাবার সাথে ওখানে ধান মাঠে যাই, ও বলছে আমি মায়ের সাথে যাই, ও বলছে আমি ঠাকুমার সাথে যাই, আমি হা, মানে ওদের কাছে ওটা অন্য দেশ নয়। এবং অদ্ভুত ভাবে এই যে ভীতির যে পরিবেশ, মানে ভীতির যে মানসিকতা আমার মধ্যে ছিল যে বর্ডার বাবা ভীষণ একটা ভায়োলেন্ট ব্যাপার, কিন্তু অদ্ভুত ভাবে ওদের কথাগুলো পুরো আলাদা। ওরা কি বলছে, হ্যাঁ আমরা ওখানে সরস্বতী পুজোর দিন ভাষণ দিতে যাই, ওই তো ওই বর্ডারের ওপারের যে দিঘিটা আছে না, ওখানে আমরা স্নান করতে যাই। তো এই যে অদ্ভুত ওদের কথাগুলো, এইটা আমার কাছে ভীষণ ভাবে অ্যাট্রাক্টিভ মনে হয়েছিল। এবং তখন আমি যেটা করলাম, মাঝে মাঝে ওদের প্রথম এই কাজটাই শুরু করি, বর্ডারে মেয়েরা একটু পরের কাজ আমার, মানে বর্ডারে মেয়ের আমি এই কাজটা যেটা করছিলাম, যে প্রথম একটা 2013-তে আমার একটি পেপার পাবলিশ হয়, পেপার প্রেজেন্ট করি পশ্চিমবঙ্গ বিজ্ঞান কংগ্রেস, সেখানে সীমান্ত কি করে কিভাবে কিশোর কিশোরীদের বিকাশে বাধা, এটা একটা ফর্মাল রিসার্চের যে টাইপ ওই মেনটেন করে, যেরকম এডুকেশনের কোশ্চেনিয়ারের মাধ্যমে হয়, একটা রিসার্চ পেপার আমি প্রেজেন্ট করেছিলাম, ওটা বেস্ট পেপার পেপার অ্যাওয়ার্ডও পেয়েছি। তারপরে আমি ওদের দিয়ে এরকম ছবি আঁকা লেখা, আর ছবির প্রতি আমি বলে, মানে আপনিও যেটা বলেছেন এবং আমিও আরেকবার বলতে চাই, আমার মামা বিনায়ক ভট্টাচার্যী, ওনার কাছে আমার পুরো ছোটবেলাটা কাটে, মানে ক্লাস 9 অবধি তো ছিলামই, এবং এই যে অল্টারনেটিভ আর্ট গ্রুপ ফর্ম করা বা এক্সিবিশন, আপনি আকার প্রকারে এক্সিবিশন করেন, রাইট? আকার প্রকার আর্ট গ্যালারিতে, হ্যাঁ, তারপরে গ্যালারি উইথ ডিফারেন্সেও করেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরোস্ট্রেট আকার প্রকার আর্ট গ্যালারিতে যেটা হয়েছিল, আচ্ছা, প্রণব বাবু ওটা ইয়ে করেছিলেন, কিউরেট করেছিলেন। এবার বিনায়ক, মানে বিনায়ক ভট্টাচার্য আমাকে বলা যায় দেখতে শিখিয়েছেন, একটা অবজেক্টকে কিভাবে দেখতে হয়, এই ট্রেনিংটা আমার ওনার থেকে পাওয়া। তখন আমার এই যে বাচ্চাদের দিয়ে যখন ছবি আঁকাচ্ছি, আমার মনে হলো দেখি তো ওদের বর্ডার আঁকতে বলি, মানে যেহেতু এত চেনা ওদের কাছে এত বিষয়টা, তো এই কাজটা আমি শুরু করে দিলাম। তখনও একটা মাথার মধ্যে আছে কি কখনো আবার একটা এক্সিবিশন করব, কি বই করব, কি এভাবে লেখা প্রকাশ করব, এরকম তখনও যে পুরোপুরি ঠিক হয়ে গেছে তা নয়। এবং মানে কিন্তু প্রথম থেকে ওরা যে কাজটা করছে সেটার একটা, মানে যাতে একটা একটুখানি মানে সেটা জাস্ট একটা ক্লাস ওয়ার্ক শুধু না, সামথিং মোর দ্যান দ্যাট, মানে ওখানে ওদের কাছে সব থেকে ইন্টারেস্টের বিষয় হলো বর্ডার। মানে আমি ভূগোল পড়াচ্ছি, ইতিহাস পড়াচ্ছি, অঙ্ক করাচ্ছি, সব কিছুর পরে ওদের যখন আমি বলছি তোর বর্ডারের কালকে কিছু শুনেছিস, ব্যাস ওদের কাছে ভীষণ ইন্টারেস্ট। কারণ ওই যে আমি বললাম এডুকেশনে জীবনের সাথে যুক্ত, আমি বুঝতে পারছি যে ওদের কাছে যেটা জীবনের সাথে যুক্ত সেটা বর্ডার,
সেটা পর্বত নয়, সেটা আফগানিস্তানের ভূপ্রকৃতিও নয়, কিছুই নয়, ওদের কাছে ওই সীমান্ত, সীমান্তের ঘটনা এগুলো ভীষণ ভাবে ইন্টারেস্টিং। তো ওদের কাছে ওরা আঁকছে লিখছে, এবং আমি যেটা করছিলাম বছরের পর বছর ওগুলো ফাইলে বন্দি করছি। তারপরে অধীর বাবুর সাক্ষাতে আমার একটি লেখা প্রকাশিত হয়, সেটা হচ্ছে 2016-তে বর্ডার বাংলা ভাগের দেওয়াল গাঙচিল থেকে বেরোলো, ওটা অধীর বাবুর সম্পাদনায়। সেখানে আমি ওই এপিটোপিট এরকম একটি লেখা প্রকাশ করলাম, এবং অধীর বাবু আমাকে তখনই লিখতে বললেন আরো একটা গোটা বই। তখন আমি বর্ডারে মেয়েরা লিখি, বর্ডারে মেয়েরাও ওরকমই, আমি দর্শক, আমি যাচ্ছি সীমান্তে। বর্ডারে মেয়েরা বলতে ওখানে আমিও একজন চরিত্র, সেখানে আমি কিভাবে মেয়েদের দেখছি, মেয়েরা আমাকে কিভাবে দেখছে সীমান্তে, লেডিস কম্পার্টমেন্টের মেয়েরা আমাকে কি করে দেখছে, আমি তাদের কিভাবে দেখছি, সেটা কখনো বাচ্চা মেয়ে, কখনো বয়স্ক, কখনো ক্লাসরুমের মেয়ে, কখনো পাচারকারী মেয়ে, মানে নানান ভাবে এইভাবে বইটা। এবং এই কাজটা চলছে, অধীরবাবুকে বললাম এটা আমি বই হিসেবে করতে চাই, বই করতে চাই। অধীরবাবু এক কথায় রাজি হয়েছিলেন এবং আমাকে সম্পূর্ণ স্বাধীনতা দিলেন, এবং এটার থেকে আমি কিছুটা বেঁচে। এবং এই কাজটা যেটা, সেটা আমি ওদের একদম শিখে আসার সময় দিতাম না, কারণ তাহলে কিছু মেয়ে ছেলে মেয়ে তো আর্ট, মানে আর্ট আঁকার মাস্টারমশাইয়ের কাছে ছবি আঁকা শেখে বা সঙ্গে সঙ্গে প্রাইভেট টিউটরের কাছে থেকে দেখে লিখবে। তো আমি করতাম কি, একদম কম টাইম দিয়ে, মানে এক্ষুনি বললাম একটা কাগজ একটা পেন ওদের দিতাম, এটা আমিই দিতাম, দিয়ে বলতাম একটা একে তোমরা আমাকে দাও, ক্লাসের পরে একটু টাইম আছে, কখনো কোনো অফ পিরিয়ডে গেছি, যখন পাচ্ছি সময় আমি এই কাজটা করছি। এবং খুবই মজা হচ্ছে দেখে, প্রত্যেকটার কাজ প্রত্যেকটার থেকে আলাদা, দেখতে দেখতে যে এক একজন কিভাবে কাঁটাতারকে এক এক ভাবে আঁকছে, একই কাঁটাতার যেটা আমাদের কাছে একটা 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 চেনা একটা দৃশ্য, কিন্তু ওদের ছবির গুলোর মধ্যে অদ্ভুত ভাবে আলাদা হয়ে যাচ্ছে। তো তারপরে 2018-তে এটা জমা দিলাম, এবং এখানে শুধু ইন্ট্রোডাকশনে আমার একটি লেখা আছে, এবং আমি চেয়েছিলাম যে ওরা লিখুক ওদের মতন করে। সেখানে আমার, আমি বানানো ঠিক করিনি লেখাগুলোর, আমি কিছু বলে দিইনি, ওরা একদম ওদের মতন করে লিখেছে, এবং সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছিলাম যে কাগজটাতে তুমি আঁকবে না লিখবে, তোমার ডিসিশন এটা। এবার বড় বড় ছেলে মেয়েরা দেখা যাচ্ছে একটু বেশি লিখেছে, ছোটরা একটু কম লিখেছে, এঁকেছে বেশি, বড় বড়রা অনেকটা এসে টাইপ লিখেছে, যারা পড়াশোনায় ভালো তাদের লেখাগুলো অনেকটা রচনা বইয়ের মতো। আর দেখা যাচ্ছে যারা পড়াশোনায় একটু পিছিয়ে, মানে পিছনের দিকে, তারা কিন্তু লিখেছে অনেক বেশি মনের কথা, অনেক বেশি মানে কালকে কি দেখলাম, পরশু কি দেখলাম, এইগুলো। তখন আর সীমান্ত দেশকে রক্ষা করে এরকম কথা আসছে না, যেই কথাগুলো বেশি পড়াশোনায় ভালো ছেলে মেয়েদের কথায় আসছে। তো এই কাজটা করেছি, করার পরে আমি 2018-তে বইটি প্রকাশ পাই। এবং আমি চাইছি যে আপনি কিছুটা বলুন, যেহেতু আপনি বইটা দেখেছেন এবং আমি যতটুকু শুনলাম এই কদিনে, আমার খুব ভালো লেগেছে আপনার এই অবজারভেশন এই বইটা নিয়ে, যেটা মানে আমার কাছে খুব ভালো লাগবে যে এই আপনার অবজারভেশনটা এবার আমরা একটু শুনি। তিন বছর পরেও এটা নিয়ে প্রোগ্রাম হচ্ছে, বইটার টেলিগ্রাফে খুব বড় করে প্রসূন চৌধুরী, উনি খুব বড় করে স্টোরি করেছিলেন, উনি আমার সাথে বানপুরে বেশ কিছুদিন গেছেন, আমার সাথে ট্রাভেল করেছেন, ওই ছেলে মেয়েদের ইন্টারভিউ করেছেন যারা ওটা এঁকেছিল। এখন তো তারা সব স্কুলের বাইরে চলে গেছে, এখন তো আর নেই, কিন্তু তখন ওরা ছিল, মানে একদম বইটা বেরিয়েছে ঠিক তারপরে, সম্ভবত 19 ফেব্রুয়ারিতে ওনার স্টোরিটা বেরিয়েছিল। এবং বর্ডারে মেয়েরা থেকেও কিন্তু উনি এই বইটাতেই বেশি জোর দিয়েছিলেন। এখনো কিন্তু অনেকে পড়ে খুব সুন্দর ভাবে আমাকে ব্যক্তিগত ভাবে জানান। এখন এটা গল্পের বইয়ের মতন বিক্রি হবে না, এটা তো একটা ঠিক কথা, কারণ এখানে কোনো গল্প নেই, এটা একটা অন্য রকমের বই, কিন্তু সেই আন্তাজে এটার রেসপন্স ভালো, সেই আন্তাজে ভালো। এবং অনেকগুলো কাগজ এটা ইয়ে করেছে, এবং আজকেও সংবাদ প্রতিদিনে এটা থেকে একটা, আমি সেটাই দেখলাম, আজকে আপনি ওনারাই চেয়ে দিয়েছিলেন,
আই থিঙ্ক প্রচ্ছদের একটা ইমেজ দিয়েছিল, না প্রচ্ছদের ইমেজ না, এই পরের যেটা ফার্স্ট যে সেকেন্ড যেটা দেখানো হবে 50 লেখা কাটা তার, আচ্ছা আচ্ছা রাইট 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 রাইট, গিচি গিচি করে যেটা তার কাটা ওটা খুব বড় করে আজকে এতে এসেছে। আর ছোটদের পরের প্রচ্ছদটা টেলিগ্রাফে খুব সুন্দর করে হয়েছিল, তারপরে সপ্তমানেও বেরিয়েছিল এটা নিয়ে, এবং ব্যক্তিগতভাবে অনেক রিভিউ অনেকেই এটা জানিয়েছেন আমাকে, এবং এটার ইংরেজিও হচ্ছে, ইংরেজিও করছেন, অনুবাদ হচ্ছে। বা আমি এটা মানে আমি ভেবেছিলাম আপনাকে মানে রেকমেন্ড করব যে এই বইটা, আমার মনে হয় যে ইংরেজি অনুবাদ হওয়ার দরকার। হ্যাঁ হচ্ছে, সে আছে পরবর্তীকালে এটা নিয়ে যদি একটা কোনো প্রদর্শনী, আমার ভীষণ ইচ্ছে একটা ডিলাইটফুল, অ্যাবসলিউটলি ডিলাইটফুল, মানে আমি আই ক্যান টোটালি আন্ডারস্ট্যান্ড যে কেন লোকেরা পড়তে চাইবেন বা পড়তে চাইলে কেন লিখতে চাইবেন বা কেন ভালো লাগবে। আমি একটু পয়েন্ট ওয়াইজই বলছি, তার মধ্যে কয়েকটা তুমি অলরেডি বলে দিলে, সেগুলো জাস্ট ছুঁয়ে যাব। প্রথমটা প্রচ্ছদ, এবং শুধু মানে কাভার ডিজাইন না, দ্য বুক ইটসেলফ ইজ এন্টায়ারলি ইন ব্ল্যাক এন্ড হোয়াইট। এটা একটা খুব স্ট্রাইকিং জিনিস, কারণ বাচ্চাদের বই যখনই আমরা ভাবি উই অ্যাসোসিয়েটেড উইথ কালার, চিলড্রেন্স বুকস আর অলওয়েজ ইনভেরিয়েবলি ভেরি কালারফুল, আর এখানে সেটার এক অংশও নেই আর কি, এবং ইট মেক্স দ্য বুক ভেরি স্ট্রাইকিং, বাট আই ওয়ান্ডার ওয়াই। আর যে কথাগুলো এক্ষুনি বললে তুমি, সেটা আমি অবজার্ভ করেছি যে মানে দ্য ইনোসেন্স হ্যাজ বিন প্রিজার্ভ, মানে দ্য সুইটেস্ট পার্ট অফ দ্য বুক, আই থিঙ্ক দ্য মোস্ট চার্মিং পার্ট অফ দ্য বুক হচ্ছে যে ইনোসেন্সটা প্রিজার্ভ, যে যা লিখেছে, যে যা এঁকেছে, যত বানানবো টেরাবাকা আঁকা হোয়াট এভার, ঠিক সেইভাবেই দেওয়া হয়েছে, কোনো অ্যাডাল্ট ইন্টারভেনশন নেই টিচারের, বাবা মার, হোয়াট এভার। শুধু যেখানে হাতে লেখাটা একদম ইনলেজিবল সেখানে টাইপ করে দেওয়া হয়েছে, সো টাইপ করে দেওয়া হয়েছে, হ্যাঁ, সো চার্মিং অ্যাবসলিউটলি। তারপরেটা হচ্ছে যে ওই যত বয়স বাড়ছে, 5 থেকে মানে ক্লাস 5 to 12, সো দ্যাটস আ হিউজ রেঞ্জ অফ এজ, মানে স্কুল চিলড্রেনদের জন্য একই টপিকের উপর, আমরা ইউজুয়ালি যখন বাচ্চাদের লিখতে বলি আমাদের ক্লাস অনুযায়ী টপিকগুলো চেঞ্জ করতে থাকে, সো ইউ আস্ক দেম টু রাইট অন দ্য সেম টপিক, এন্ড দিস ইজ ভেরি ইন্টারেস্টিং, ক্লাস 5 থেকে ক্লাস 12 8টা ক্লাস লিখেছে, এবং খুব এক্সপেক্টেড যে যত বয়সটা বাড়বে তত পরিণত হবে, কিন্তু আমি দেখেছি পরিণত কিন্তু মানে লেখাটা অনেক বেশি, মানে বয়স বড় হলেই যে আঁকাটা দারুণ কিছু বেটার, বা ছোট হলেই আঁকা ভালো না, অনেক ছোটরাও ভালো এঁকেছে, আর ওই ছোটরা কম লিখেছে আর ইমোশনটা বেশি লিখেছে বড়রা। ইনফ্যাক্ট আমার শেষের দিকে মনে পড়ছে ক্লাস 11-12 বেশ কিছু ছেলে মেয়ে ওই রীতিমতো রচনা, 2-3 পাতার এসে এবং মুখের মতো হাতের লেখা, খুব সুন্দর হাতের লেখা, এবং তাতে অনেক রকম প্রশ্ন, মানে দে আর কিউরিয়াস, দে ওয়ান্ট টু নো, দে হ্যাভ ইউ নো, সেটা একটা অন্য ধরনের একটা চিন্তা এসে গেছে সেটা নিয়ে। কিন্তু ছোট যারা তারা কমপ্লিটলি অন্যভাবে এনগেজ করছে সেটার সাথে, তো এই ব্যাপারটা তো ইজ এক্সপেক্টেড যে একটু বয়সের সাথে এটা বাড়বে। কিন্তু যেটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, ওই যে বর্ডার হচ্ছে কাঁটাতার, ঠিক আছে, বাট কাঁটাতার যে কত রকম হতে পারে মঞ্জিরা, সেটা আমি তোমার এই বইটা না পড়লে বুঝতে পারতাম না। আমি তোমার মামার আঁকাতেও বুঝিনি আমি এটা, যত বা ফটোগ্রাফি বুঝিনি যতটা তোমার ছাত্রছাত্রীরা আমাকে মানে শিখিয়েছে, মানে মতন করে দেখে নিয়েছে ওরা। আর ভ্যারাইটি মানে কি, এক তো শেপ মানে জিওমেট্রিক্যাল শেপ, আর একটা হচ্ছে দ্য ওয়ে ইট হ্যাজ বিন পুট আপ, মানে ডিজাইনই বলো, প্যাটার্নই বলো, স্ট্রাকচারই বলো, সেটা দরজার উপরেই হোক কি মাঠে ঘাটেই হোক, যাই হোক, মানে দ্য মানে কি বল, মাইন্ড বগলিং ভ্যারাইটি অফ ইট আর কি। আর কাঁটাতার বললেই পুলিশ খুব বেশি দূরে থাকবে না কাঁটাতার বলতে, তো পুলিশ কিন্তু বিরাজমান, মানে পুলিশ সারা বইতে ছেয়ে আছে, কেউ মানে বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্স এই কথাগুলো ইউজ হয়েছে, কিন্তু পুলিশ কথাটাই বেশি ইউজ করেছে, এবং পুলিশ কাকু একটা খুব মানে লক্ষণীয় জিনিস হচ্ছে, দে আর নট আ থ্রেটেনিং প্রেজেন্স, দে আর ভেরি ফ্রেন্ডলি প্রেজেন্স, মানে ওরা কথা বলছে, ছবি তুলছে, গল্প করছে, হ্যাঁ, এই একটা জিনিস দেখলাম। আর একটা হচ্ছে যে ওরা ওদের মানে সেলফ রেপ্রেজেন্টেশনটা কিন্তু একটু কম, মানে ওরা তো নিজেদের
এক্সপিরিয়েন্স সম্বন্ধে বলছে, তো যখন লিখছে তখন আমি গেলাম বা আমরা গেলাম, আমরা দেখলাম, আমরা করলাম, কিন্তু আছে যখন তখন ওই কাঁটাতার পুলিশ, মাঝে মাঝে গাছ, বেশ বড় বড় গাছ, কেউ কেউ ঘাস আর ফুল, আর তারপর খুব রোগা প্যাটকা স্টিকি ইয়ের কিছু গরু, বাছুর, ছাগল, যাই হোক বোঝা যাচ্ছে না কি সেটা, কিন্তু কিছু একটা অ্যানিমেল, কিন্তু নিজেরা নেই, মানে আমি বা আমরাটা নেই ওখানে, খুব কম একটা ছবিতে আছে ও বাবার কথা লিখেছে, হ্যাঁ হ্যাঁ খুব কম, মানে সেটা মানে যে কারণেই হোক আমার মনে হয় অ্যাকচুয়ালি খুব ছোট বয়সে কি হয় না, ওই মানুষ হিউম্যান ফিগার আঁকার কনফিডেন্সটা থাকে না, তো ওরা তো গাছপালাই আঁকবে না ইউজুয়ালি, তো সেটা একটা কারণ হতে পারে, বা দে ক্যান বি শাই, হোয়াট এভার, দে ডিডন্ট ওয়ান্ট টু প্রজেক্ট দেমসেলভস, যে কারণেই হোক সেলফ রিপ্রেজেন্টেশনটা কম আছে। আচ্ছা আর একটা হচ্ছে যে সোশ্যাল লাইফ অন দ্য বর্ডার, হ্যাঁ কোনো আত্মীয় নেই ভাই যে ওই দিকে থাকে না, মাসির বাড়ি, পিসির বাড়ি, ঠাকুমার বাড়ি, মামার বাড়ি, সব বাড়ি, সব বাড়ি আছে, এবং যথেষ্ট আনাগোনা। কাজে আমি এটা পরে বুঝলাম যে আমাদের যে পারিবারিক একটা জীবন, যে এক্সটেন্ডেড একটা ফ্যামিলি, ওই আত্মীয় স্বজন জ্ঞাতি থাকে, আমরা মনে করি বর্ডারে, অ্যাকচুয়ালি তা না, রীতিমতো আছে, যাতায়াতটাও আছে, ঠিক আছে, হ্যাঁ মানে কাঁটাতারের ওপারে, কিন্তু সেটাও কিন্তু চলছে, মানে সেটাতে কোনো মানে সেটা বন্ধ হয়নি আর কি, এবং সেটা মানে একটা মেনল্যান্ডে যেরকম, ওখানেও তো একটা আনন্দের জিনিস আর কি, মানে যাওয়াটা, যাওয়া আসাটা, আর যাওয়াটা নানান কারণে, মানে কারণের কোনো অন্তি নেই, মানে আত্মীয় স্বজন তো বটেই, ওখানে ক্ষেত আছে, ফসল আসছে, আম কুড়তে যাচ্ছে, আম পাড়তে যাচ্ছে, আম চুরি করতে যাচ্ছে, কাঠ আনতে যাচ্ছে, মানে চান করতে যাচ্ছে, মানে দৈনন্দিন জীবনের সাথে ভীষণ অতপ্রোতভাবে জড়িয়ে, কিছুটা সিজনালও আছে, কোনো কোনো ফেস্টিভ্যাল, হ্যাঁ হ্যাঁ এইটা একটা বুঝলাম, আর ওখানকার আমটা খুব বিখ্যাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে খেজুর রসটা, হ্যাঁ মানে আমার আম আমার বেশি মনে আছে, যেহেতু আমটা একটু মিস করি, আমার লাস্ট দু বছর ঠিক মতো আম খাওয়া হয়নি, কাজে আমি আমটা আমার মাথায় আছে, খেজুর রসটা খুব ইম্পর্টেন্ট, ওপার থেকে খেজুর রস আনতে, ওপারে চিনি মেশায় না, চিনির দাম বেশি, খুব ভালো করে জানে এটা, কারণ বর্ডারে একটা দরজা থাকে যেটা খুব নির্দিষ্ট সময়ে খোলে বন্ধ হয়, অনেকগুলো দরজাতে দেখলাম 50 লেখা, সেটা নিশ্চয় একটা কারণ থাকবে। আচ্ছা আর একটা হচ্ছে একটা পাস লাগে কি কার্ড লাগে, এক একজন আধার কার্ডটা মেনশন করেছে। আচ্ছা বর্ডারে অনেক নিয়ম আছে, সেগুলো পালন করতে হয়, না পালন করলে কঠিন শাস্তি, মানে কঠিন শাস্তিটা আমি কোট করছি এটা, কাজেই মানে পুলিশ কাকু যতই ভালো হোক না কেন এইগুলো কিন্তু আছে, ওরা জানে, এবং নিয়ন্ত্রণটাও তার একটা কারণ আছে, কারণ বেআইনি জিনিস হয়, কারণটা কেন সেটাও জানে ওরা, এবং বেআইনি জিনিসে ওই মাল পাচার, মাল পাচার ইজ এ কাইন্ড অফ রিফ্রেন ইন দ্য এন্টায়ার বুক, মানে মাল পাচার, গরু পাচার, আর হচ্ছে রাত্রে গুলি চলে, এই রাত্রে গুলি চলে, দিস ব্রিংস মি টু দ্য পয়েন্ট অফ ভায়োলেন্স, আমি যেটা ইজ সিঙ্গুলারলি মিসিং ইন দ্য বুক অ্যাকচুয়ালি, মানে মিসিং বলে আমি খুব খুশি, কিন্তু দ্য থিং ইজ আমার কাছে এটা খুব আনএক্সপেক্টেড, কারণ ইন মাই হেড আই অ্যাসোসিয়েট দ্য বর্ডার উইথ ভায়োলেন্স, কিন্তু আমি ওদের দেখলাম ইট ইজ কোয়াইট দি অপোজিট, ইনফ্যাক্ট বর্ডার ইজ আ প্লেস অফ জয়, মানে ওরা, আমি একটা তোমার অনুমতি নিয়ে একটা ছোট্ট এক্সট্রাক্ট করব, যেখানে যে বর্ডার যে ইজ ইকুয়াল টু মজা, হ্যাঁ সেটা খুব ফুটে ওঠে, মানে একটা ওখানে যাওয়া হচ্ছে বেড়াতে যাওয়া, মজা, একজন তো পিকনিক লিখেছিল, ইনফ্যাক্ট আমি যেখানে যেটা পড়বো সেখানে পিকনিক কথাটা লেখা নেই, কিন্তু সেটা, কাজে আমার মনে হয়েছিল যে ওদের ভায়োলেন্স ইজ নট a part of their experience of the border or probably their understanding of the border, choto manush to hoga understand aro ekta karon eta to nodia district e to school e ektai school er chhatro chhatri to tara nischoy school er ashepashe jayga theke ashe to maybe nodia r oi particular stretch ta maybe is not prone to violence shetao hote pare ekta karon ami jani na ami eta khub shetao noy jeta proper seta hocche ora je bhabe dekhte chay হ্যাঁ আর আমি যখনই আর বাচ্চা ভাবি তখনই আমি ওই মেয়েটি হু ওয়াজ শট ডেড ফেলিনি ওর কথা আমার মনে হয় কারণ ওটা আমার মানে মাথায় ঢুকে আছে ইউনো তখন আমার মনে হয়েছিল যে ওরা কি এটা জানে
বা ওরা কি এরকম অন্য কোনো কিছু জানে যেটা, বা জানলো কি ওরা বলবে, এই প্রশ্নটা মনে জেগেছে আমার। আর আরেকটা আমি বলবো, আমি দুটো ছোট ছোট ইয়ে দেব সেটাতে, আরেকটা হচ্ছে যে দিস ইজ ফর মি দ্য মোস্ট পয়গন্যান্ট পার্ট, সেটা হচ্ছে যে ওপারে যেরকম অনেক কারণে যাওয়া, ওপারের একটা মোহ আছে, একটা অদ্ভুত মোহ ওই পারের জন্য। মানে সব কিছুই খুব সুন্দর ওদিকে, ও ওদিকের বাঁশবন খুব সুন্দর, ওদিকের কাশফুল খুব সুন্দর, ওদিকের পুকুর খুব সুন্দর, আই এম শিওর এদিকেও সব কিছু আছে আর এদিকেও সুন্দর, কিন্তু ওদের একটা মানে ওই দিকের প্রতি একটা টান আছে আর। হ্যাঁ, তো আমি ওই প্রথমে যেটা মজার কথাটা সেটা একটু পড়ছি। মার্ক করে রেখেছিলাম, আমি রোজ বিকেলে বর্ডারে যাই, খুব মজা করি, বর্ডারের ওপিট খুব সুন্দর, বর্ডারে দাঁড়িয়ে আমি দিঘি দেখতে পাই, খুব সুন্দর কিছু কিছু ধান গাছ দেখতে পাই। আমরা সবাই মিলে যখন যাই তখন আমরা বর্ডারে যেতে যেতে আম চুরি করে খাই, মজা আসে, একা গেলে এত মজা আসে না, যখন সবাই মিলে যাই তখন খুব মজা আসে। বর্ডার একটা খুব সুন্দর জায়গা, আমরা সবাই মিলে পুলিশের সঙ্গে ছবি তুলি, খুব মজা আসে, মানে খুব মজা আসে, এটা মধ্যে অ্যাটলিস্ট 10 বার আছে এখানে। সো এইটা আমার, আম চুরি করে খাওয়া, পুলিশের সাথে ছবি তোলা, আমি সেটাই বলছি, পুলিশ ইজ নট আ থ্রেটেনিং প্রেজেন্স। কিন্তু আরেকটাই মোহর কথা বলছিলাম, এটি ক্লাস 8-7 এর একজন লিখেছে, বর্ডারটি আমাদের বাড়ির খুব কাছে, বর্ডারে গেলে কাকুরা অনেক কিছু জিজ্ঞাসা করে, তোমার নাম কি, তুমি কিসে পড়ো, আরো কত কি জিজ্ঞাসা করে। পয়লা বৈশাখে গিয়েছিলাম বর্ডারে ঘুরতে, তখন কি ভালো লাগছিল তা নিজে বলে বোঝাতে পারছিলাম না। বাংলাদেশে আমার আত্মীয় বাড়ি আছে, মাঝে মাঝে যেতাম, ওখানকার ভাষা আমার খুব ভালো লাগছিল, ওখানে গিয়ে একটি বান্ধবী করেছিলাম। আমি যখন চলে যাচ্ছিলাম তখন ও খুব আমাকে মিস করছিল, তখন আমাকে বলল আবার আসবি, তখন আমার মনে হচ্ছিল এখানে থাকি, ও তখন বলল থেকে যা না, আমি তখন বললাম তাই কি আর থাকা যায়, আমি তখন বললাম ভালো থাকিস তবে আসবি। মানে আই ফাউন্ড দিস ভেরি ভেরি সুইট, ইউ নো, এই যে মানে অ্যাক্রস অ্যাবাউট এ ফ্রেন্ডশিপ, মানে একটা ইনসেপিয়েন্ট ফ্রেন্ডশিপ, কিন্তু সেটা বেড়া তার একটু আটকে গেছে। তো সরি আমি অনেকটা বলে ফেললাম, তুমি জানতে চাইলে, ঠিক আছে, এত ভালো লেগেছে বইটা। হ্যাঁ, তো এবার আমি একটু, আমার মনে হয় যে ইউ নো, তুমি যেহেতু বইটা তো আমি জাস্ট এইভাবে দেখাতে পারবো, কিন্তু আমার মনে হয় যে ইট উইল বি ভেরি নাইস ইফ আর অডিয়েন্স ক্যান গেট আ গ্লিমস অফ দ্য বুক ইটসেলফ, যদি কিছু ছবি দেখানো যায় আর কি। তো হ্যাঁ, সো ঈশা, ক্যান ইউ জাস্ট স্টার্ট দ্য স্লাইড শো? প্রচ্ছদ, সেকেন্ড, এটা অতনু ঘোষ। অতনু ঘোষ 13 বছর বয়স, ওর বাড়ি হচ্ছে বানপুর ফুলবাড়িপাড়া। ও এই যে 50 লেখাটা বারবার অনেকগুলো আঁকায় আমরা দেখতে পাচ্ছি, এই 50 লেখাটা খুব মজার, এটা কিন্তু গেট নম্বর 9, এটা হচ্ছে সেলিব্রেশন অফ 50 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্স, মানে 50 বছর যখন পূর্তি হয়েছিল তখন এই 50টা খুব বড় করে লেখা হয়েছিল, এবং এই এখন এই গেটটার ওপরে বেশ জং ধরেছে, জং ধরে এই 50টা অনেকটা বোঝা যায় অনেকটা বোঝা যায় না, কিন্তু ওরা এটাকে বেশ প্রমিনেন্ট করে, অনেকেই 50 যেখানে গেটের নাম্বার লেখার কথা ওরা এই 50টা লিখেছে। এখানে কাঁটাতারের সাথে অদ্ভুতভাবে মাছ, পুকুর, ঘর বাড়ি এসব এসে গেছে, বক, যেগুলো ওরা মুখে বলেছিল আমাকে সেটা এই আঁকার মধ্যে চলে এসছে। নেক্সট, এটা আমি একটু পড়ে শোনাবো,
ও লিখেছে, আমাদের বাড়ি থেকে দূরে বর্ডার, আমরা প্রতিদিন দেখতে পাই কত বিলাক গরু যায়, বাড়ি বানপুর মাঝপাড়া, আমরা খুব পুলিশ দেখতে পাই, বিএসএফ দেখতে পাই, আরো কত কি দেখতে পাই, পাখি ওড়ে, আমাদের রাস্তা দিয়ে বিএসএফ এর গাড়ি যায়, আরো গরুর গাড়ি যায়, মাঠে বাবার সাথে গাছ দেখতে গেছিলাম, নাম রাহুল মণ্ডল, বাড়ির পাশে কুকুর আছে। মানে এটা এটা আরেকটা বর্ডার। এখানে আমার আমার যেটা খুব মজা লেগেছে যে বিলাকে গরু দেখতে পাই, পুলিশ দেখতে পাই, তারপরেই লিখেছে অনেক পাখি ওড়ে, বোধহয় এটা ওরা বলেই সম্ভব লেখাটা। নেক্সট, একটা গরু আঁকতে চেয়েছে, এই কুড়েটা অনেকের আঁকাতেই আছে এই কুড়েতে, কারণ যারা ওপার থেকে আসে বা ওরা যখনই যায় কুড়েতে ওদের চেক করাতে হয়, ওই জন্য ওদের কাছে এই কুড়ে ঘরটা খুব ইম্পর্টেন্ট, যেখানে বিএসএফ বসে থাকে। অনেক অনেকভাবে অনেকেই এঁকেছে এটা। আবার সেই 50, মানে ওই 50 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্স, সেই 50 গরু নিয়ে যাচ্ছে, ওর নাম হচ্ছে অন্তরা দাস, ও ক্লাস 6-এ পড়তো তখন, মাঝপাড়ায় বাড়ি। নেক্সট, নন্দিতা নন্দী, ও বানপুর গেদের মোড় নন্দীপাড়া, গেদের মোড় মানে বানপুর থেকে গেদেতে যাওয়ার একটা মোড় আছে, যেটা একদম গেদে হচ্ছে অফিসিয়াল যে সীমান্ত, অনেকটা দূরে ওর বাড়ি, ওখান থেকে ও হেঁটে হেঁটে আসে। এই গোল দুটো ভারী মজার, এটা ওই গোল কাটা থাকে সেটাকে ও তার কাটার মতন করে গোল দুটো এঁকেছে, যে গর্তগুলো থাকে পাশে গরু আটকানোর জন্য সেটাকে ও এভাবে এঁকেছে। এবং আমি একটু পড়ে শোনাচ্ছি, বর্ডারে অনেক পুলিশ পোস্টিং থাকে, বর্ডারের রাতে অন্য কোনো গাড়ি যাতায়াত করতে দেওয়া হয় না, শুধু বিএসএফ এর গাড়ি যায়। বর্ডারের ওপারে আমরা বাবার সঙ্গে গিয়েছি মাছ ধরতে, আমি পুলিশদের সঙ্গে কথা বলেছি, সেসব পুলিশ পাহারা দেয়, তাদের হাতে বন্দুক থাকে, আমার বাড়ির কাছে বর্ডার, সরস্বতী পুজোর দিন আমরা অঞ্জলি দিয়ে বর্ডারে ঘুরতে যাই, পুলিশের সঙ্গে আমরা কথা বলি, বর্ডারের পাশেই আমার মাসির বাড়ি, রাত হয়ে গেলে পুলিশ ছাড়া আর কোনো মানুষ যেতে দেয় না, মানে পুলিশকে ছাড়া আর কোনো মানুষ যেতে দেয় না, আমাদের বাড়ির সামনে দিয়ে বিএসএফ এর গাড়ি যায়, আমরাও টাটা দিই, আমাদেরও টাটা দেয়। এটা ভারী মজার, এই যে বলছে মাছ ধরতে যাই, ও হচ্ছে নন্দিতা নন্দী, ওর বাবার সাথে বর্ডারের ওপারে মাছ ধরতে যায়, আর এই সরস্বতী পুজোর দিন অঞ্জলি দিয়ে ওরা বর্ডারে ঘুরতে যায়, এটা দারুণ মজার লেগেছিল আমার কাছে। নেক্সট, এই ছবিটা বোধ হয় সব থেকে আমার কাছে পুরো বইটার মধ্যে একটা ইন্টারেস্টিং ছবি, যে এত সহজে এত কঠিন একটা জিনিস লিখে ফেলেছে, সেটা হচ্ছে ও নাম পূজা বিশ্বাস, পালপাড়া থাকে, ও একদম সীমান্তের কাছে থাকে, ও আঁকতে চেয়েছে বস্তা, এখানে লিখেছে ফেন্সিডিল পার করছে, বস্তায় এই শিশি ছোট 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 এগুলো শিশি ফেন্সিডিল পার করছে, এখানে বর্ডারের উঁচু উঁচু পোস্ট, মানে ডান দিকে কুড়েতে পুলিশ পাহারা দেয়, ওই বারবার কুড়ে এদিকে ডানে কুড়ে বাঁয়ে কুড়ে, মানে যেহেতু ওদের কুড়েতে ঢুকে চেকিং করাতে হয়, ওই জন্য ওদের কাছে কুড়েটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, আর বর্ডারটাকে একদম মাথার উপরে আকাশের কাছে পাঠিয়ে দিয়েছে। তো এটা খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। নেক্সট, এইটা, এই যে ঋতুপর্ণাও যেটা বলছিল এবং আমারও মনে হয়েছে, এত রকম তার কাটা, এবং বর্ডার তো যে হাইট তার থেকে এখানে উপরে নিচে মাঝে যেভাবে ও এঁকেছে, এই যে বড় করে দেওয়া সীমান্তটাকে, এই সীমান্তের কাটা তারকে পুরো পেজ জুড়ে আঁকা, এটা পুরোটা পেজ জুড়ে, এখানে স্ক্রিনের জন্য এরকম লাগছে কিন্তু পুরো পেজ জুড়ে ও কাটা তার এঁকেছে। 50 নম্বর দরজা, এই যে 50টা, এটা 50 নম্বর দরজা আদৌ ওখানে নেই, কিন্তু বারবার করে 50টা, 50 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্সটা ওদের কাছে 50 নম্বর দরজা হয়ে গেছে। নেক্সট, এখানে পুলিশ, গাছ, বর্ডার, ঠিক বর্ডারের তার কাটার পাশেই ঘর, কিন্তু এতটা কাছে ঘর, মানে একটা রাস্তা আছে, রাস্তার এপারে ঘর, ওর ভাবনায় এটা একদম
একদম কাঁটাতারের পাশেই যেন ঘরটা, এরকম ওর আঁকাটাতে। নেক্সট, ওর নাম হচ্ছে রিম্পা মণ্ডল, ফুলবাড়ি, ক্লাস 7 এ যখন ছিল তখনকার আঁকা। নেক্সট, হ্যাঁ এটা আমি এটা এটা এখন দেখাচ্ছি, এটার ব্যাখ্যাটা আমি পরে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে 50টা 500 হয়ে গেছে, তো এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং। এটা এঁকেছে অনন্যা খা, ওর বাড়ির ঠিকানাটা লেখে নি, ক্লাস 8 পড়তে। এবার একটু ভিডিওগুলো দেখাবো, এই ভিডিওগুলো ওখানকারই ছেলেমেয়েরা, ওরা যেভাবে বর্ডারের কথা বলেছে সেটা, এবং এই এই স্লাইডটার কথা আমি শেষে বলে শেষ করব এই প্রেজেন্টেশনটা। ছোট্ট গ্রামের একজন বাসিন্দা, আমার নাম হচ্ছে কি প্রিয়াঙ্কা প্রামাণিক। আমার বাড়ির কাছাকাছি একটা বর্ডার আছে যেটি ভারত বাংলাদেশ বর্ডার নামে পরিচিত। সেখানে আমরা ছোটোবেলা থেকে যাওয়া আসা করে থাকি। সেখানে মাঝে মাঝে স্কুল থেকেও আমাদের নিয়ে যাওয়া হয়ে থাকে এবং নানা রকম কিছু দেয়া হয়। আবার আমরা দেখতে পাই যে আমাদের বাড়ি যেহেতু বর্ডারের পাশে, আমাদের বাড়ির ওপর দিয়ে অনেক সময় যে মাল এপাশ থেকে ওপাশে নিয়ে যাওয়া হয়, বাড়ির ওপর দিয়ে সবাই দৌড়াদৌড়ি করে। আমাদের বাড়ির সামনে পুলিশ রাত অবধি হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়ায়। যে অনেক সময় যারা মাল পাস করে থাকে তারা আমাদের বাড়ির সামনে যে সমস্ত লাইটগুলো থাকে সেগুলো সব ভেঙে দেয় সমস্ত কিছু। অর্থাৎ আমাদের যে লাইট পোস্টগুলো থাকে সেগুলোতে অনেক সময় লাইটই থাকে না, তারা ভেঙে দেয় বলে। আর ধরপাকড় হতে দেখেছো? না, সেরকম কিছু দেখিনি আমরা, সেটা বর্ডারেই হয়ে থাকে। আর বর্ডারে সারাদিন যা অ্যালাউ থাকলেও হচ্ছে কি সন্ধ্যেবেলার পরে কোনো মানুষজন ওখানে উঠতে দেয় না সন্ধ্যেবেলার পরে। ছোটোবেলায় গেছো ওই বর্ডার রোডে ঘুরতে? হ্যাঁ, অনেকবার গেছি। আমরা যখন ছোটোবেলায় ছিলাম, যখন মাঠে দৌড়াতে যেতাম, মাঝে মাঝে আমরা বর্ডারে দৌড়াতাম। ওখানকার পুলিশগুলো খুবই ভালো, আমাদের সাথে কথা বলতো হিন্দিতে। ওপারে গেছো কোনোদিন? ওপারে যেতে গেলে আমাদের যদি কোনো জমি থাকে তাহলে আধার কার্ড জমা বা ভোটার কার্ড জমা দিয়ে তারপর যেতে হয়, আবার সন্ধ্যের আগে ফিরে আসতে হয়। আবার গেছি এরকমভাবে আধার কার্ড জমা দিয়ে একবার ওই পাশে। গেছো? কোন পাড়ায় গেছো? ম্যাম পাড়াটা ঠিক যাই না, ওই পাড়া না একদম ওপারের পাড়ায়। ম্যাম আমাদের এখানে গেট আছে একটা, ওই গেটটা পার করে মানে আধার কার্ড জমা দিয়ে গেছিলাম। ওই পাশে একটা বাগান আছে আমাদের, ওই বাগানে গিয়েছিলাম। কিছু কি বাগান? আমের বাগান আছে, ফল টল হয়েছিল, ওখান থেকে কিছু পেয়ে টেয়ে নিয়ে আবার কিছুক্ষণে পরে। আম বাগান তোমাদের নিজেদের? হ্যাঁ, মানে আমাদের মানে দাদু একটু জ্ঞাত গোষ্ঠী মতো তাদের। আচ্ছা, ওখান থেকে আম আসে বাড়িতে? আসে আম? হ্যাঁ, অনেক অনেকে আমাদের বাড়ির পাশে অনেকে আছে যারা খড়ি আনতে যায় আধার কার্ড জমা দিয়ে। অনেক খড়ি নিয়ে আসে, এসে এখানে এখানে এসে বিক্রি করে, কারণ ওই পাশে তো খড়ি নেওয়ার মতো কেউ নেই। মানে এটা কি 0 পয়েন্টে যায় না একদম ওপারে যায়? একদম ওপারে না, মানে একদম বর্ডারের পাশে, মানে তার কাটার ওপারে। নেক্সট, দেবাশিস দাস। কোন পাড়ায় থাকো? আমি দাসপাড়ায় থাকি। ওখান দাসপাড়া থেকে দাসপাড়ার অল্প একটু ইয়ে রোড, বর্ডার রোড। ওই বর্ডার রোডে আমরা মাঝে মাঝে ঘুরতে যাই, কিন্তু আমাদের ওই বর্ডার মানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না। মানে ওখানে ঘুরতে গেলে একটুখানি ঘুরে তারপরে সাইকেল নিয়ে আবার চলে এসে আবার সবাই গল্প করি আমরা ওই বর্ডার নিয়ে। সবাই বলে ওই বর্ডারে নাকি ইয়ে সব সোনার বিস্কুট একবার নিয়ে যাচ্ছিলো, নিয়ে পুলিশে ধরে আবার ওদের ধরেছিল, কিন্তু দু একটা পালিয়ে গিয়েছে, আবার দুজনে ধরেছে। ওই সোনার বিস্কুট আমাদের বাড়ির পাশে একজনের বাড়ি থুয়ে সামনে নিয়ে চলে গেছে ওই ওরা নিয়ে। তারপরে পুলিশরা ওদের ধরেছিল, ধরে ওই তারপরে জেলে নিয়ে গিয়েছে। আবার আবার মধ্যে মনে এখন ছেড়ে দিয়েছে, মানে এখন আছে যে।
ছোটবেলা থেকেই যাও বর্ডার রোডে? হ্যাঁ ছোটবেলা থেকে যাই। আর ওই পারে নেমন্তন্ন খেতে বা কখনো গেছো? ওই পারে যাইনি। আচ্ছা শুধু রোডে গিয়েছি। আর বাড়ির পাশে কেউ ও পারে যায় খড়ি আনতে? যায় বলো। ওখানে খড়ি মানে খড়ি আনতে যায়। তারপরে অনেক আমার বাবা একবার গিয়েছিল ওই মানে আমাদের আমাদের পাশের বাড়ি একজন কাঠ কিনবে, আমার বাবা কাঠের মিস্ত্রি, তো তাই গিয়েছিল মানে কাঠ দেখতে গিয়েছিল। কোথায়? ওই পাশে ওই ওই বাড়ি ওই বর্ডার বাড়ি ওই বাড়ি। নতুন নাই? নতুন গ্রাম? হ্যাঁ পেয়েছিল, কাঠ পেয়েছিল মানে গাছ গাছ কিনতে গিয়েছিল। গাছ পেয়েছিল? হ্যাঁ। কি করে আনলো? ওই গাড়িতে করে, গাড়িতে করে ভ্যানে করে, মোটর ভ্যানে করে। আমার নাম সুরজিৎ দাস, আমার বাড়ি ফুলবাড়ি দাসপাড়া। কদিন আগেই বর্ডারের থেকে মানে তার কাটা কেটে গরু পাস করেছিল। তারপরে মাঝে মাঝে গুলিরাও। তুমি কি দেখেছিলে গরু পাস করতে? না না, রাতের বেলা মানে ধরা পড়েছিল, তারপরে ফেসবুকে ছেড়ে দিয়েছিল ভিডিও করে। কে ছেড়েছিল? মানে যারা করিল দিয়ে অনেক কিছু হয়ে গেছিল বুঝলে। তারপরে তারপরে থানা মানা এসে টেসে তারপরে দেখে তারপর কিন্তু কে করেছে এটা ধরতে পারেনি। গুলির আওয়াজ পাও বাড়ির থেকে? হ্যাঁ, মাঝে সাঝে গুলির আওয়াজ হয়, তারপরে ভয় লাগে তখন। তারপরে মাঝে সাঝে গরু মরু পার করে নিয়ে আমাদের বাড়ির উপর দিয়ে এসব পার না করে আগের বার আমার ঠাকুমাই এসে ইয়ে পড়ে পেলো শাবল টাইপের। ঠাকুমা কি হয়েছে বলো? ঠাকুমা সে শাবল টাইপের ইয়ে পড়ে পেলো। শাবল পেয়েছে ঠাকুমা? কোথা থেকে পেলো? বাড়ির উঠোনে ফেলেতেই চলে গেছিল শাবল। ওরা শাবল এনেছিল কি করতে? তার কাটা মার্কাটা কাটে পিলাস শাবল টাবল দিয়ে। হ্যাঁ সেগুলো তোমার উঠানে ছিল, তোমাদের উঠোনে? তোমাদের বাড়ি থেকে তার কাটা কত দূর? এই একটা ছোটখাটো বাগান, বাগানের পরে আম বাগান ফাঁকা মেলা। রাত্রিবেলা দৌড়াদৌড়ি হতে শোনো? দেখো শোনা যায়, পিচ্ছা করতে যাওয়া যায় না ওইদিকে, তার জন্য ঘরের মধ্যে বাথরুম করে লোক করেছি আমরা। মানে ওইখানে যেতে ভয় লাগে রাত্রিবেলা অনেক। সেই শাবল কি করলো? শাবল ফেলে দিয়েছে। সবাই বলেছিল যে রাখতে হবে না, রাখতে না, যে ফেলে দিয়েছে। আমার বাড়ির পাশে একটা বর্ডার আছে, কথাটা খুব অদ্ভুত লাগে আমার, একটা বর্ডার আছে। আর এই যে ঠাকুমা বর্ডার পিছাপ করতে যাই, সবকিছু কিভাবে এক হয়ে গেছে, ওদের জীবনের সাথে কিভাবে বর্ডার জড়িয়ে গেছে, এইটা খুব ইন্টারেস্টিং যে এই সব সমস্ত কিছুর সাথে অদ্ভুতভাবে আম আনতে যাওয়া, খড়ি আনতে যাওয়া, ঠাকুমা ঘর উঠোন বাথরুম সব কিছুর সাথে সীমান্ত কিভাবে ঢুকে পড়েছে। এবং আমার যে শেষ স্লাইডটা ছিল ছবির, যে লাস্ট যেটা ছিল সেখানে 50টা একটা শূন্য বেড়ে গেছে। তো ওখানে যেহেতু মানে ওখানে 50 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্স, তো আমার মনে হয়েছে যে 500 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্স, 500 বছরেও কি কোনো পরিবর্তন বা কিছু আদৌ হবে? 500 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্স। আর এই যে শেষ যে ছেলেটি বলছে যে এই যে ওর যে চুলের রং করা, এগুলো ওখানে অদ্ভুত। মানে যে সেলুন, যে সেলুনের দোকান, যে নাপিতের দোকানগুলো ছিল সেগুলো এখন নাম চেঞ্জ হয়ে বিউটি পার্লার শব্দ ঢুকেছে। হ্যাঁ, মা তারা বিউটি পার্লার কি লোকনাথ বিউটি পার্লার, এবার টিনের মধ্যে সেই টিনেরই আছে চালটা, কিন্তু ওখানে কালার যেটা করা হয়েছে খুব চড়া রং দিয়ে আলপনা ঠালপনা এঁকে, তার সাথে সালমান খানের ছবি, তার সাথে আধুনিক হিরো হিরোইনের ছবি, এবং ওরা চুলে কালার করতে শিখেছে। ওদের শব্দের মধ্যে এসে গেছে SMS, ফেসবুক। হ্যাঁ, ফেসবুকে কে ছেড়ে দিয়েছিল, আবার বলছে পিচ্ছাপ করতে যাওয়া, তার মধ্যে আবার ফেসবুক, এইগুলো খুব ইন্টারেস্টিং। আর এই যে চুলে কালারটা করেছে, এটা অনেক ছেলে মেয়েই করে, আমি ওদের থেকে জেনেছি, সেটা হচ্ছে মানে হাইলাইট করেছে। হ্যাঁ হ্যাঁ, হাইলাইট, ওই যে কালারটা খুব সস্তায় হয়, চুলটা পুরো পুড়িয়ে দেয়, চুলটা পুরো পুড়িয়ে দেয়।
হ্যাঁ একদম পুড়িয়ে দেয়, কারণ যেহেতু সস্তার রং, এই ছেলেমেয়েরা এই যে সিনেমা দেখে, হ্যাঁ এই যে সিনেমা দেখে ওরা জিতের বই দেখছে, দেবের বই দেখছে, সেরকম সাজতে ইচ্ছে করছে, আবার তার সাথে সীমান্ত, সীমান্তের যে এই যে ভায়োলেন্স বা এইটা, এই এই যে অদ্ভুত যে ব্যাপারটা সব মিলে, বা এই যে ঠাকুমা দিদিমা সব মিলে মিলে যে রয়েছে ওদের এই সীমান্ত জীবনে এসে, সেটা আমি বর্ডার মেয়েরার মধ্যে অনেকবার বারে বারে আসছে, যে ঠাকুমা যাচ্ছে ওপারে, ঠাকুমা মানে কি, সে বৃদ্ধ, সে 70 বছরের বয়স্ক, তার সাথে একটি বাচ্চা ছেলে ওপারে যাচ্ছে, ওপার থেকে কিছু নিয়ে আসছে, এই যে জীবনযাত্রার সাথে কিভাবে জড়িয়ে যাচ্ছে, এটা একটা অদ্ভুত জার্নি আমার কাছে, অদ্ভুত জার্নি। এবং এই এর মধ্যে সিনেমা ঢুকছে, এর মধ্যে মোবাইল ঢুকছে, এর মধ্যে আবার কনজিউমারিজম ঢুকছে, সবকিছু ঢুকছে, কিন্তু সীমান্তে মোবাইলটাকে ওদের জীবনে ভীষণ ভাবে ঢুকে গেছে, একদম একদম। মানে ওরা যেটা করছে, হয়তো কাঁচা পয়সা কিছু পাচ্ছে, টুক করে একটা মোবাইল আনছে, এবার ক্লাসরুমের পেছনে বসে কখনো ব্লু ফিল্ম দেখছে, কি কখনো এটা দেখছে ওটা দেখছে, মানে এই যে সহজলভ্য হয়ে যাওয়া, অথচ আলটিমেটলি যে চেঞ্জ হচ্ছে না কোনো, অথচ মোবাইলটা পেয়ে যাচ্ছে, কি ফেসবুক দেখছে, কি এই সমস্ত শব্দগুলো শিখে যাচ্ছে, অথচ সেই সেই কাটাটা সেই উপরে যাচ্ছে, কি কখনো ভায়োলেন্স দেখছে, কি এটা যে তোমাদেরও কি ক্লাসে, তোমাদেরও কি ক্লাসে সতর্ক থাকতে হয় যে কে মোবাইলে কি দেখছে, বলতে হয় যে সুইচ অফ ইওর মোবাইলস, তবে ক্লাস হবে। এবং এটা তো একটা ভীষণ সমস্যাই, সেটা ক্লাসে তো নেওয়া এমনিতে বারণ, এবার লুকিয়ে চুরিয়ে কি, আর ভীষণ বড় বড় ক্লাস, হ্যাঁ পেছনে যারা বসে, হ্যাঁ হ্যাঁ এবার নিচ্ছে দেখছে, এবার এটা ভীষণ ভাবে আমাদের দেখতেই হয় এটা, যে কারা নিচ্ছে, কি করছে, কি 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 টুক করে কি মেসেজ কাকে দিচ্ছে, কি এটা তো আছে। এবার তার সাথে সীমান্ত, তার সাথে এই যে এই ওদের সমস্যাগুলো, যেটা বর্ডারের প্রেমের মধ্যেও চেষ্টা করেছি লেখার, যে এই যে এই সময়টা, এই যে উঠতি বয়স, তার মধ্যে প্রেম, তার সাথে সীমান্ত, ওদের হার্ড রিয়েলিটি, এই যে চুলে রং করছে তো চুলটা পুড়ে যাচ্ছে, চুলটা পুড়ে যাচ্ছে, মেয়েদেরও আছে অনেক এমন ভাবে চুলে করছে, কি যেমন আমি দেখছি একদিন পুরো স্কিনটা পোড়া, আমি হিরোইন হব, কিন্তু ওই যে কম দামের যে ব্লিচটা ইউজ করছে, পুরো স্কিন পুড়ে গেছে, এসে পুরো দেখতে পাচ্ছি, একটি নয় দুটো তিনটে মেয়েকে আমি পেয়েছি এরকম ইয়ে হয়ে গেছে, চুল এরকম পোড়া ইয়ে হয়েছে, স্কিনের মধ্যে দাগ, দুটো লেখা বেরিয়েছে মানে বইগুলো নিয়ে, তোমার কি মনে হয় যে এইটা যদি তুমি আরো পরে যদি বইটা প্রকাশিত হতো, ধরো 2018 জায়গায় 2021 যদি হতো, আর তোমার এক্সপিরিয়েন্সটা যদি 2000 ওই প্রথম দিকে না হয়ে আরেকটুখানি শিক্ষিকা হিসেবে তোমার এক্সপিরিয়েন্সটা আরেকটু হয়েছে তারপরে যদি হতো, তাহলে কি জিনিসটা খুব একটা চেঞ্জ হতো, নাকি এটাই থাকত, এরকমই থাকত? না, এটা এটা আমি চেষ্টা করতাম, মানে এটা আমার এখনো এটা নিজেরই এটাও ভালো লাগে এই কাজটা, এবং ইচ্ছে করে যে আবার বর্ডার আমি চেষ্টা মাঝে মাঝে এখনো করি, ওরা ক্লাসে এখনো বর্ডার আঁকে, বইটা এভাবেই হয়তো হতো, এভাবেই হয়তো হতো, কারণ আমি চেষ্টাই করেছিলাম ওদের কথাগুলো ওরা ওদের মতন করে বলুক, ওরা আঁকুক, যে কথাগুলো আমরা জানি না, আমরা দেখতে পাই না, মানে বর্ডারের উপর দিয়ে বকুড়ে যাচ্ছে, কি কাশফুল ফুটে রয়েছে, কালো কালো কাটা তারের পাশ দিয়ে কাশফুল, হয়তো আমি এটা বর্ডারে গিয়ে দেখতে পাবো না, যেটা ওই ছেলেরা দেখতে পাচ্ছে, যেটা ওরা দেখতে পাচ্ছে, হ্যাঁ এই যে মজাটা, বা বর্ডারের রোডে গিয়ে আমাদের খুব মজা লাগছে এই যে বলছে, কারণ ফাঁকা রোডটা, খুব ফাঁকা, এবং আর যে অন্যান্য রাস্তা, যে খানা কুন্দল রয়েছে, ওটা তো প্লেন পিচের রাস্তা, এই যে ওই পার্থক্যটা হয়ে যাচ্ছে ওর জন্য ওদের, কিন্তু আমরা তো অনেক প্লেন পিচের রাস্তা দেখেছি, আমাদের কাছে তো ওই প্লেন পিচের রাস্তাটা তেমন কিছু ইম্পর্টেন্ট নয়, কিন্তু ওদের কাছে, কারণ অত সুন্দর প্লেন পিচ, তো এই যে ওদের দেখাটা যেন ওদের মতোই থাকে, এই এই জার্নিটার সাথে আমি, এবং আমি এটাও চেয়েছিলাম যে কয়েকটা বছর ধরে করতে, যেতে ওদের এক্সপিরিয়েন্সটা আরেকটু দেখি না, দেখি না আরেকটু, মানে কিরকম চেঞ্জ করছে, মানে 11-12 2011-12-13-14 মানে একটা অনেকটা লং জার্নির কাজ, সেখান থেকে অনেক ছবি নিতে পারিনি, অনেক বাছাই করতে হয়েছে এরকম।
মঞ্জিরা, থ্যাংক ইউ সো মাচ। আমরা আই থিঙ্ক উই হ্যাড এ ভেরি ফ্রুটফুল ডিসকাশন অন দ্য বুক, আর আশা করছি যে আমরা বইয়ের নির্যাসটা অ্যাটলিস্ট কিছুটা কনভে করতে পেরেছি দর্শকদের কাছে। আমি ইট ইজ ওপেন টু কোয়েশ্চনস নাও, ইফ দ্যার ইজ এনিবডি হু ওয়ান্টস টু। বেশ কিছু খুব সুন্দর কমেন্ট এসছে, পাঁচজন দিয়েছেন, কিন্তু যদি সেটা কমেন্ট হিসেবে আছে, অবজারভেশনস হিসেবে আছে, যদি কেউ প্রশ্ন করতে চান তাহলে আপনারা এখন প্রশ্ন করতে পারেন। কেউ আছেন কি যে প্রশ্ন করতে চান? এই যে একটা বর্ডার উনিও কোথায় লিখেছেন, আমি আই উড জাস্ট লাইক টু রিড আউট দ্য কমেন্টস, আই থিঙ্ক দে আর ভেরি রেলেভেন্ট। প্রথমজন অরুষার কো, আই হোপ আই এম প্রোনাউন্সিং ইট রাইট, ব্যানার্জি, হ্যাঁ দারুণ লাগছে, একটা অভিনব অনুভূতি হচ্ছে। অনুরিমা, হু ইজ অ্যাকচুয়ালি আ ফর্মার কলিগ অফ মাইন অ্যান্ড আ ভেরি গুড ফ্রেন্ড, ও যে চিলড্রেন্স লিটারেচার নিয়ে কাজ করে, এবং অ্যাকচুয়ালি আমি বলি এখানে, আমি এক্ষুনি ওদের ওয়েবসাইটের নামটা ভুলে যাচ্ছি, বাট শি অ্যান্ড নাম্বার অফ আর ফ্রেন্ডস আর ওয়ার্কিং অন আ ওয়েবসাইট। ইনফ্যাক্ট তোমার সাথে আলাপ হওয়ার ঠিক আই থিঙ্ক সপ্তাহখানেক আগে এটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে, যে যেখানে দে আর ট্রাইং টু চেঞ্জ দ্য কনসেপশন অফ চিলড্রেন্স লিটারেচার, কারণ চিলড্রেন্স লিটারেচার তো সব অ্যাডাল্টদের লেখা, এবং তো বাচ্চাদের গল্প বাচ্চারা বলবে, এরকম করে ওরা একটা ইয়ে করছে, একটা কালেকটিভ আছে, এবং ওরা ওদের ওয়েবসাইট উইল বি লঞ্চ সুন। ইনফ্যাক্ট আমার মেয়ের লেখা কারোর খুব ভালো লাগে, সো ইনভাইট করেছে কন্ট্রিবিউট করতে, এবং আমার মেয়ের প্রথম রেসপন্স ছিল যখন তোমার বইটা আসলো বাড়িতে, যে এটা তো মাসির ওয়েবসাইটে যাওয়া উচিত, মানে ওই করে দিল আর কানেকশনটা। তো অনুরিমা ইজ রিটেন, রিমাইন্ডস মি অফ দিস ওয়ার্কস অফ আর্ট বাই কাশ্মীরি আর্টিস্ট হু ক্রিয়েট ল্যান্ডস্কেপ পেন্টিংস উইথ কয়েলস অফ বার্বড ওয়ায়ার, পেলেটস ফ্যাশনড ইনটু জুয়েলারি এটসেট্রা। দ্যাটস ওয়ান্ডারফুল অনুরিমা, মানে বার্বড ওয়ায়ারটা অন্যভাবে দেখা, অ্যান্ড অ্যাজ পার্ট অফ আর্ট, মানে ক্রিয়েটিং আর্ট আউট অফ আ ভেরি ভেরি পেইনফুল রিয়ালিটি অ্যাকচুয়ালি। ইন্দ্রজিৎ মুখার্জি, আই থিঙ্ক আ বুক ইজ সিগনিফিকেন্ট বিকজ ইট ব্রিংস টু দ্য ফোর আ কাইন্ড অফ অল্টারনেটিভ ন্যারেটিভ অ্যাবাউট দ্য বর্ডার স্পেস। আই কুডন্ট এগ্রি মোর, যে এটা ইজ অ্যান অল্টারনেটিভ। আমি যেটা বলছিলাম যে আমরা বর্ডার বলতে ভায়োলেন্স বুঝি, কিন্তু আমি এখানে ওদের চোখ দিয়ে যখন দেখলাম তখন খুব নতুনভাবে দেখলাম বর্ডারটাকে। রাজশ্রী, অনেকেই চেনেন ওকে, শি ইজ আ ভেরি ওয়েল নোন আর্ট হিস্টোরিয়ান অ্যান্ড অলসো কিউরেটর। আমাদের লাস্ট যে এক্সিবিশনটা হয়েছিল, ইট ওয়াজ হার আইডিয়া এটসেট্রা। So it's a candid approach. This collection reminds one of children's letter to God. Thank you, Rajashree, for being here. Prashanto khub boro dutu likheche. Prashanto is also, Prashanto teaches at Sustainability University, English. Very interesting indeed. Partition from the perspective of children reminds me of Sariban's book from Jadavpur. But in the videos, these children have simple stories to tell. They have stories developed in and around the Akta border, আটকা border না আটকা border, একটা border, যেটা বলছিল বেটি আমার ঘরের পাশে একটা border আছে, actually বাংলা কি ইংরেজিতে টাইপ করলে একটুখানি এটা হচ্ছে না, তো মোবাইল একটা border, একদম তুমি কি এখানে বাংলাদেশ এন্ড ইন্ডিয়া দুটো ল্যান্ডের কানেকশন আছে? আচ্ছা, দিস ইজ আ কোশ্চেন, আচ্ছা সো প্রশান্ত কোশ্চেন ইজ, মোবাইল ফোন ফোনে বা টিভিতে কি ওখানে বাংলাদেশ এন্ড ইন্ডিয়া দুটো ল্যান্ডের কানেকশন আসছে? তাহলে কি সামহাউ আমরা দুটো দেশের এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির ইম্প্যাক্টের একটা হাইব্রিড স্পেসে ঘোরাফেরা করছে? বাংলাদেশের বেঙ্গলি অ্যাকসেন্ট কি কোনোভাবে ইন্ডিয়ান বেঙ্গলি জাস্ট মিনিট নিচে নেমে গেল সাথে একটা লিঙ্গুইস্টিক এরার কি কনফ্লিক্ট তৈরি করছে, নাকি দুটোই মিলেমিশে যাচ্ছে? সো দুটো কোয়েশ্চেন আছে আই থিঙ্ক এখানে প্রশান্ত। একটা হচ্ছে যে ওরা কি দুটো দেশেরই টিভি প্রোগ্রামস অ্যাক্সেস করতে পারছে সেটা, মানে সো, আর একটা হচ্ছে যে ওই বাংলাটা আমাদের এখানে আমরা যেভাবে বাংলা বলি সেটা তো খুব ডিফারেন্ট বাংলাদেশে, যে সেইটা মানে ওরা কিভাবে সেটা ভাষাটা কি মিলেমিশে যাচ্ছে, নাকি একটা হাইব্রিড স্পেস তৈরি হচ্ছে, না এখানকার একটা এরর কি আছে, এখানকার বাংলাটাই ওরা বলে, ইফ আই আন্ডারস্টুড ইট রাইট। আমি আমি এটা দেখেছি বানপুরের ক্ষেত্রে, ভাষার ক্ষেত্রে একটা অদ্ভুত টান আছে, যেটা আমি আমি নিজে হাজারো চেষ্টা করলেও পারবো না, ওটা যে ঠিক বাংলাদেশের টান তা কিন্তু নয়, ঠিক মাঝদিয়া বানপুর ঢুকলো ওই ওই টানটা একটা অদ্ভুত,
মানে আমি হাজারো চেষ্টা করে দেখেছি ওদের সাথে কথা বলার, কিছুতেই ওটা আসে না। ওই ওই টানটা একটা অদ্ভুত। আর নেটওয়ার্কের ক্ষেত্রে একটা অদ্ভুত মজার ঘটনা বলি, আমি কাজ করতে করতে একটা দিঘির পাশে চলে গেছিলাম একদিন, তো আমার ট্রেন 2:10, এবার আমাকে দেখাচ্ছে আধ ঘন্টা পরের টাইম, এবং ওটা পুরো ফাঁক মানে একদম নির্জন একটা জায়গা। তো আমি হঠাৎ দেখছি যে সবাই তো চলে যাবে, আমি তো ট্রেন ফেল করেছি, অদ্ভুত। তারপরে অন্তদন্ত হয়ে ফিরে আসছি, যেই ফিরে এসছি বেশ কিছুটা আসার পরে হেঁটে হেঁটে আসছি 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 অনেকটা আসার পরে দেখছি আবার টাইম আধ ঘন্টা ইয়ে হয়ে গেছে। মানে এই ওইখানে খুব বর্ডারের ধারের কিছু কিছু জায়গা আছে যেখানে দুটো টাওয়ার ইয়ে করে, এবং ওরা অনেকে আছে ওপারের সিম নিয়ে আসে, আমাকে বলেছিল ম্যাডাম আপনার কি সিম চাই বাংলাদেশে? বললাম না, মানে এখানে যা আছে সেগুলি অনেক, আমার চাই না। আচ্ছা আমি এখানে দিতে পারি দুটো দুটো প্রশ্ন আর দুটো কমেন্ট আছে। একটা কমেন্ট গুলো আমি জাস্ট আগে একটু ছোট করে পড়িনি। দেবস্মিতা মহাজন, থ্যাংক ইউ মঞ্জিরা ম্যাম ফর দ্য প্রেজেন্টেশন, দিস ওয়াজ ইনডিড ইলুমিনেটিং, হোপ টু টেক পার্ট ইন মোর সাচ ওয়েবিনার্স ইন নিয়ার ফিউচার। থ্যাংক ইউ দেবস্মিতা ফর বিইং উইথ আস। পালি সরকার, দিস বুক ইজ অ্যান এক্সাম্পল অফ লিভিং পার্টিশন উইচ ইজ নট লিমিটেড ওনলি থ্রু মেমোরিজ অ্যান্ড অ্যামনেশিয়া। এক্স্যাক্টলি, মানে ইউ নো, মানে দ্য ওয়ে উই, যে এই আমরা সেদিন ফোনে যে আলোচনাটা করছিলাম যে আমাদের রোজকার জীবনের একটা পার্ট, জাস্ট মেমোরি অ্যামনেশিয়ার না। দেবাশিস মুখার্জি, উড ইট বি পসিবল টু গেট এ লিঙ্ক ফ্রম ওয়ার ওয়ান ক্যান অর্ডার মঞ্জিরাস বুক, স্পেশালি ফ্রম প্রবাসী বেঙ্গলিজ লাইক আস? দেবাশিসকেও একটু ইন্ট্রোডিউস করি। হি ইজ অ্যান আর্টিস্ট বেসড ইন দিল্লি, অ্যান্ড হি ওয়াজ ওয়ান সেকেন্ড লাইক ইউর মামা, ওয়ান অফ দ্য পার্টিসিপেটিং আর্টিস্ট ইন লেগাসি, অ্যান্ড কারেন্টলি হি ইজ অলসো ওয়ান অফ আওয়ার অ্যাডভাইজার্স। হ্যাঁ, কারেন্টলি ইজ অলসো ওয়ান অফ আওয়ার অ্যাডভাইজার্স। আমাদের যে ভার্চুয়াল মিউজিয়ামটা হচ্ছে আমরা আগামী বছর লঞ্চ করতে চলেছি, হি ইজ অলসো পার্ট অফ দ্যাট টিম। সো মঞ্জিরা, ক্যান ইউ প্লিজ আনসার দ্যাট কোয়েশ্চেন? দোকানে গিয়ে কিনতে হবে? অধীর বাবুকে ফোন করলে উনি পাঠিয়ে দিচ্ছেন অডিয়েন্স, যে যারা ওর বইটা সংগ্রহ করতে চান তারা যিনি পাবলিশার অধীর বিশ্বাসকে ফোন করতে পারেন। আর যারা কলকাতায় আছেন তারা প্লিজ কলেজ স্ট্রিটে ওদের যে দোকান, খুব সুন্দর দোকান, সেখানে আপনারা গিয়ে পাবেন। আর ডেজেও পাওয়া যায়, মঞ্জিরা আপনি যদি হয় আমাকে নয় কমেন্টে ওই কোন অনলাইন ইয়েতে অর্ডার করলে পাওয়া যাবে সেটা যদি আমাকে পরে জানিয়ে দেন আমি পোস্ট করে দিতে পারি। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, অনুরিমা একটা কোয়েশ্চেন করছে, এক্ষুনি আমি যার কথা বলছিলাম যে ওই কাশ্মীরে কাশ্মীর আর্টের কথাটা বলছিল সে, থ্যাংক ইউ ফর টকিং অ্যাবাউট আওয়ার ওয়েবসাইট ঋতুপর্ণা দি, ইউ ওয়েলকাম। অলসো কন্টিনিউইং উইথ দ্য থ্রেড আই রেজড আর্লি, আই থিঙ্ক দিস ইজ আ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চিলড্রেন ফ্রম টিবেট টকিং অ্যাবাউট এক্সাইল ইন দি আর্ট অফ এক্সাইল, এরকম ফার্স্ট হ্যান্ড ন্যারেটিভস পাওয়া খুব রেয়ার। So she had worked with this, you know, she had worked with Tibetan children in exile. Eta ni ekta ye hoychilo te erokom oi tai mane first hand mane children speaking about the experience. Ekhane tomar chhele mera to exile e na, tara jekhane ache shekhan theke border ta experience, kintu Tibet er byapar ta to alada. But once again, what is the commonality is je bachchara nijeder kotha ta bolche, nijeder kotha bolche. Ha, তো এখানে বলছে আমার প্রশ্নটা হলো, ডু ইউ অলসো সি দিজ ওয়ার্কস অফ আর্ট এজ এ হিলিং প্রসেস? ডাজ ইট ডাইলিউট দ্য সেন্স অফ ট্রমা? জানি না এটা পসিবলও কি না, বাট হোয়াট ইজ ইয়োর ওপিনিয়ন অন দিস? মানে বর্ডারের সাথে যে পেন আছে, যে ট্রমা অ্যাসোসিয়েটেড আছে, ডিভাইডেড ফ্যামিলিজ, অনেক সময় ভায়োলেন্স, তো সেটা কি আর্টের থ্রুতে হিল করা যায়? ওরা যেটা বলে সেটাই যে সবসময় লেখাটাও তো একটা কঠিন ব্যাপার,
ঠিক ততটাই লেখাটা আমি শুনে বুঝলাম যে এরকমও কি হতে পারে যে ওরা দেখেছে বা জানে কিন্তু ইউ নো লেখাটা সেটা সম্বন্ধে লেখাটা কঠিন হতে পারে কঠিন হতে পারে আর যেমন একটা ফ্যান্সি ডিল পার করছে ওটা কিন্তু আর্টে এসছে খুব সুন্দরভাবে একটা বস্তা বস্তার মধ্যে ওই ছোট ছোট শিশি যেভাবে এঁকেছে খুব সহজে এঁকে ফেলেছে কিন্তু খুব কঠিন একটা বিষয় সেটা খুব সহজে ও ডা ভেবে চিনতে এঁকেছে ফ্যান্সি ডিল পার করছে ওই পূজা বিশ্বাস ওর নাম মেয়েটির তো সেখানে আর ছবির ক্ষেত্রে আমার মনে হয়েছে ওরা ভীষণ ভাবে কি সুন্দর জিনিসগুলোই দেখতে পায় বারবার ওই পাখি মাছ আমি সেটাই বলছিলাম না যে ইট ইজ নট আইদার নট আ পার্ট অফ দ্যার এক্সপিরিয়েন্স অর মেবি নট আ পার্ট অফ দ্যার আন্ডারস্ট্যান্ডিং অফ দ্য বর্ডার ওরা খুব ছোট কাজে ওদের চোখে সুন্দর জিনিসগুলোই চোখে বেশি পড়ে ওদের বেশি পড়ে বেশি পড়ে যখন বর্ডারে মেয়েরা লিখছি তখন কিন্তু যে আমি ইন্টারভিউ গুলো করেছি ওটা পড়লে বোঝা যায় সেখানে কিন্তু অনেক বেশি ভায়োলেন্স এর কথা আছে এই দেখেছি ওই দেখেছি একটু বড় তারা মহিলা মানে বউ বিয়ে হয়েছে মহিলা মা ঠাকুমা এরকম নানান রকম মহিলা তারা কিন্তু অনেক বেশি ঠিক ওই বর্ডারটা নিয়েই যখন বলছে অনেক বেশি ভায়োলেন্স এর কথা বলছে কিন্তু যখন বাচ্চারা বলছে অন্যভাবে বলছে বা আমার মনে হয় অনুরিমার প্রশ্নটা ইজ এ ভেরি বিগ কোয়েশ্চেন ইজ এ ভেরি প্রোফাউন্ড কোয়েশ্চেন বাট আই থিঙ্ক ওই টিবেটের ছেলে মেয়ে এক্সাইলে যারা আছে তাদের এক্সপিরিয়েন্সটা এই তোমার গ্রুপ অফ স্টুডেন্টসদের থেকে আলাদা কাজেই আমার মনে হয় এখানে হয়তো ওরা হয় প্রত্যক্ষভাবে দেখেনি বা সেটাকে নিয়ে বলার মতো জায়গায় আরো এখনো আসে এই এইটা হচ্ছে দেবস্মিতা ওয়ান্স এগেইন কলেজ স্ট্রিটে কোন দোকানে বইটা পাবো গাংচিলে নিজস্ব একটি দোকান আছে গাংচিল যেটা বর্ণপরিচয় ভবনে মঞ্জিরা থ্যাংক ইউ সো মাচ সময় দেওয়ার জন্য নিজের এক্সপিরিয়েন্স এত বছরের এক্সপিরিয়েন্স আমাদের শেয়ার করার জন্য আমার মনে হয় সারাংশটা এটাই যে শিশুরা আমাদের নতুন ভাবে দেখতে শেখায় ওদের কাছ থেকে জানার অনেক কিছু আছে নতুন ভাবে দেখতে শেখায় আমার মনে হয় এটা একটা অল্টারনেটিভ ন্যারেটিভ অন দ্য বর্ডার অন দ্যাট নোট আজকে শেষ করছি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ নমস্কার